সবাইকে জানাচ্ছি কুয়াশা ভেজা শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর শীতকালের সকাল। অনেকদিন পর গ্রামে আসলাম, স্পেশালি হচ্ছে শীতকালে তো গ্রামে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এসে ভাবলাম আপনাদের সাথে চারিদিকের পরিবেশটা শেয়ার করি। তো এখন বাজে হচ্ছে সকাল 6:30টার মতো আর কি। তো আসছিলাম হচ্ছে বিয়ে উপলক্ষে, আগের ব্লগটা তো আপনারা দেখেছেন। তো ওটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো ভাবলাম যে না, আজকের ব্লগটা এখান থেকে শুরু করে ফেলি। এত সুন্দর একটা ওয়েদার, তার সাথে শীতকালে আসার পর মানে গ্রামে আসার পর কুয়াশা ভেজা শীতের সকাল না দেখলে আসলে শীতের মজাটাই পাওয়া যায় না। তো এই যে কুয়াশা অনেকটা আসলে কেটে গেছে, আর একটু সকালে আসলে আরও বেশি কুয়াশা হতো। তো আমি এখন একটু আসছি হাঁটাহাঁটি করার জন্য। আর এটা হচ্ছে আমার মার সবজি ক্ষেত, দেখতেই পাচ্ছেন। শুধু মূলা আর কি লাগিয়ে রেখেছে, অনেক বেশি মূলা হয়েছে। আর ওইদিকে আরেকটা সবজি ক্ষেত আছে, ওইখানে সব ধরনের সবজি লাগিয়েছে, ওইটা দেখাবো একদিন আপনাদেরকে। আর এই যে মার মিষ্টি কুমড়ার চারা যে লাগিয়েছে, ওইটার মধ্যে দেখেন কি সুন্দর ফুল আসছে। তার মধ্যে একটা মিষ্টি কুমড়ার ছোট মিষ্টি কুমড়া হয়েছে। তো এগুলো তো আসলে রেগুলার মার ব্লগে দেখেন। তারপরও যারা আমার ভিডিওতে আর কি দেখতে চান অথবা মার ভিডিও দেখেন না, তাদের জন্য আর কি করতেছি। এই যে এখান থেকে শুধু সবজি লাগিয়ে রাখছে, মূলা গাছ, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এগুলো হচ্ছে সব সরিষা ক্ষেত। এটা হচ্ছে ঘাটি ফুল গাছ, এটার মধ্যে ফুল হয়, বিক্রি করে শুধুমাত্র হচ্ছে গরুকেই খাওয়া, এটা আমি যতটুকু জানি। আর চারদিকে শুধুমাত্র সর্ষে ফুল দেখার সৌভাগ্য তো হবে না, কারণ অনেক দেরিতে ফুটবে। এমনিতে যদি নর্মালি বলতে চাই তাহলে দেখা যায় এই সিজনে কিন্তু সরিষা ফুল ফুটে যায়। এখন তো আসলে কি হয়, বর্ষাকালটা যেতে অনেক বেশি সময় নেয়, তো এর জন্য দেখা যায় যে সরিষা বুনতে দেরি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের ক্ষেতের আইল। তো ঠিক আছে, বাড়িতে যেয়ে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
সকাল সকাল ঘুম থেকে উঠছে। ঈশান বাবু তোমার মর্নিং গুড হয়েছে? কি খাইলে সকালবেলা উঠাই? কি খাইছো সকালে? মিষ্টি খাইছো? মিষ্টিতে নাস্তা করছো? তোমার দিদি এখনো রান্না হয়নি, রান্না করতেছে তোমার জন্য। দেখে আসি দিদি কি রান্না বান্না করতেছে। ওকে তুমি এখানে বসে বসে ঈশান অনেক মজা লাগতেছে না মামা বাড়ি এসে? মজা লাগতেছে, ঠিক আছে। মামা তোমাকে কার্টুন দিয়ে দিবে। ওকে বাই বাই। এই যে মা রান্না করতেছে। কি কি রান্না করবো সকালবেলায়? আজকে রান্না হয়েছে কি যে ফুলের বড়া ভাজা আর ডুগা সিদ্ধ, মিষ্টি লাই ডুগা সিদ্ধ আর মুসুরি ডাল সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ। সব খালি সিদ্ধ সকালবেলায় না, খালি সিদ্ধ। সকালবেলা সিদ্ধ ভালো লাগে। কালকের পোলাও মাংস খেয়ে মুখ কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে ঝাল করে সিদ্ধ মেখে তারপর সকালবেলা এটা ভাত খামো। তার জন্য মা আর আমি গেছিলাম সকালবেলা উঠে এই যে মিষ্টি কুমড়া ফুল নিয়ে আসছে, আপনাদের তো দেখাইলাম। তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার দোকান নিয়ে আসছিলাম। এখন এই যে মা রান্না করতেছে, রান্না শেষ তাই না? এখন হচ্ছে হাত মুখ দিয়ে আমরা আগে খাওয়া দাওয়া করে নেই, কারণ খিদে লেগে গেছে। কালকে পোলা মাংস তো বেশি খাওয়া যায় না, খাবার মানে যখন খাইতে বসে হ্যাঁ পরে খিদে লাগে। আর বাড়িতে আসার পর মাটির চুলায় রান্না না খাইলে আসলে বাড়িতে এসে কোনো কি মজা নেই। শীতের দিনে বাড়িতে এসে গরম গরম সিদ্ধ ভাত খাইতে তাই না ভালো লাগে। এই যে বাবার 5 স্টার রেস্টুরেন্ট, এই যে বসে রয়েছে বাবা। বাবা এটা বানাইছে কয়দিন আগে। এই যে মার বড়া ভাজা শেষ। এখন এই যে পাতা মিষ্টি কুমড়ার পাতা ভর্তা বানাইতেছে, তারপর ডাল ভর্তা বানাবো। পেঁয়াজ ডালের মধ্যে একটু দিয়ে দিও নাকি? একসাথে মা কি একটু রেখে দিব নি তাই না? হ্যাঁ এখন আমরা খাওয়া দাওয়া করবো, খিদে লেগে গেছে। পেঁয়াজের ঘ্রাণ আইতেছে, সরষের তেলের ঘ্রাণ বেশি দেন যা লাগবে। ঈশান বাবুর দাদুর 5 স্টার রেস্টুরেন্টে বসে বসে এখন বড়া খাইতেছে। দিদি ওইখানে 5 স্টার কিচেন থেকে বড়া মানে দিতেছে, আর নাতিতে 5 স্টার রেস্টুরেন্টে বসে খাইতেছে। বাবা বাবা অনেক সুন্দর সুন্দর জিনিস বানাইতে পারে, অনেক কিছু বানাইতে পারে বাবা। কেমন লাগতেছে ঈশান? সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে তাই না ঈশান? ঈশান বাবু অনেক সকালবেলা ঘুম থেকে উঠছে, ওঠার পর উনি মিষ্টি খাইছে, তারপর উনি এখন গরম গরম বড়া খাইতেছে। ঈশান বড়াটা ভালো হয়েছে না খাইতে? ওটাই খেয়ে নাকি এটা খাইতে আধা ঘন্টা না খাও। বাগে পাবি না বড়া, ওই যে বৌদির কাছে নিয়ে একা। এই যে মিষ্টি কুমড়া পাতা সিদ্ধ মাখছে মা, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে, এটা আমার খুব পছন্দের একটা ভর্তা। বড়া ডিম সিদ্ধ খেয়ে বালাইছি, এটার মধ্যে ডাল ভর্তা বানাইবো। এই যে বাবার রেস্টুরেন্টে এসে বসে খাওয়ার জন্য। বাবার টেবিলটা একটু ছোট হয়ে গেছে। যে মা এখন দুপুরবেলা রান্না বান্না করতেছে। কি রান্না করতেছ? আজকে রান্না করলাম ডুগা দিয়ে আলু দিয়ে একটা ঝোল কাতল মাছের, আর এই জায়গায় আছে মুলের ডাটা আর শুটকি মাছের চচ্চড়ি। হালকা কিছু দিয়া হয়েছে, তারপরে এই যে ডুগার তরকারি আর সকালবেলার ভর্তা আছে আমাদের, ডাল ভর্তা রয়েছে নাকি? ওটার মধ্যে একটু শুকনো মরিচ আর পেঁয়াজ মিশানো গোমা বুঝছো। এই যে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হবে। শুটকি মাছের গ্রান বাড়াইছে মার খেতে দিকে, মুলে সকালবেলা তুলে নিয়েছিলাম না, ওইগুলো দিয়ে আজকে চচ্চড়ি রান্না করতেছে। বা প্লেট নিয়ে আহেন খালি বলছে মা নামে এলাও। আমি এখন ঈশান বাবুকে খাওয়াইতে যাবো। এই তেল রয়েছে নামাও।
ঈশান বাবু প্লেটের মধ্যে নামাবে, ওই জোটার মধ্যে নামাও না, ওই নতুন লেখা নতুন প্লেট দিবে। ও আচ্ছা ঠিক আছে, মা ঈশান বাবুর জন্য নতুন প্লেট রাখছে আর সারার জন্য 2টা। নিয়ে আয় দেখি কি প্লেট রাখছ, তোরটাই দিয়ে রাখো তো। ঠিক আছে, ঈশানের মামা ঈশান বাবুর জন্য আর কি গিফট। লবণ তো দেখলাম না রে। লবণ তোমার দেখা নাও না, তুমি যে লবণ দেও তাতে হয়ে যাওয়ার কথা। শুকেছে এই যে শুটকি মাছের চরচড়ি, সেই গ্রান বেড়েছে। মূলার চরচড়ি শুটকির সাথে আর কিছু লাগে না বাতে, তাই না মা? আবার স্বাদ তো অনেক স্বাদ হয় মানে বাড়ির মূলে স্বাদ না হয়ে কম যাইব। ও এই যে গিফট সারার মামা, আর সারার জন্য কিনছে আর ঈশানের জন্য প্লেট। এগুলো ধুইতে হবে, ধুয়ে তারপরে সারা আর ঈশান খাবে। আর 2টা রাখা বললা না, আমাকে নিয়ে রাখতা গিফট নেই। 100 করে রাখলে 100 করে রাখলে তোমার এক ভালো হয়েছে, কারণ প্লেট মজবুত আছে। এগুলো আমাকে ওইদিকে আরো বেশি দাম নেই। এই যে এখন বাজে হচ্ছে রাত 9:30টার মতো। খাওয়া দাওয়া শেষ করলাম রাতে, এখন শুয়ে পড়বো। ভাবলাম আপনাদেরকে একটু রাতের পরিবেশটা দেখাই, তো দেখতে আসলে খুব ভালো লাগে। যে এখন কিন্তু যে ঝিরিঝিরি করে কুয়াশা পড়তেছে, মানে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে আর কি। যে এই যে দেখেন এখানে সব কুয়াশা পড়তেছে, মনে হইতেছে বৃষ্টি হইতেছে, কিন্তু কুয়াশার জল। আর চারপাশে ধোয়া ধোয়া হয়ে গেছে। এই যে কুয়াশার জন্য ক্যামেরাতে ভালো মতো আসতেছে না। বাবা গেল ওয়াশরুমে। এই যে ফুলগুলো ফুটে রয়েছে, খুব ভালো লাগতেছে। আসলে শীতের দিনে গ্রামে না আসলে শীতের দিনে মজা পাওয়া যায় না। তো যাই হোক, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো আর কি। তো আজকে ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কমেন্টস করে জানাবেন ব্লগটা কেমন লাগলো। তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। টাটা, বাই বাই, গুড নাইট সবাইকে।